আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মিরপুরের বৃহত্তম আজকের বাইক হাটে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি বেলাল হোসেন নূর। বন্ধুরা চলে আসছে আজকেও মিরপুর BRTA ঠিক পেছনে যেই বাইক হাট রয়েছে, মিরপুরের সবচেয়ে বড় যে বাইক হাট। তো আজকেও জানানোর চেষ্টা করব আজকের বাইক হাটে কী কী বাইক উঠেছে এবং এগুলোর প্রাইস সহ ফুল ডিটেলস জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকেও কিন্তু প্রচুর পরিমাণ বাইকের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। প্রচুর পরিমাণ মানুষের সমাগম হয়ে গেছে। এখন কিন্তু সকালে ভিডিও করতেছি আমি 11টা, 10:30 থেকে 11টা বাজে। এখনই কিন্তু কাস্টমার চলে আসছে এবং বিকেলবেলা কিন্তু প্রচুর পরিমাণ কাস্টমার চলে আসে। এখানে কিন্তু চলে আসলে আপনার পছন্দের যে কোনো একটি বাইকে কিন্তু নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা বাইক বিক্রি করতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আপনি খুবই সহজ শর্তে আপনারা কিন্তু এখানে বাইক বিক্রিও করতে পারেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, আমাদের চ্যানেলে যারা ভিউয়ার্স রয়েছেন সবাইকে ভালোবাসা জানাচ্ছি। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার চ্যানেল ভালো লাগে আর যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা চলে আসছে মিরপুরের বৃহত্তম এ সপ্তাহের বাইক হাটে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাইকের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শেষ পর্যন্ত অনেক বাইকের কালেকশন রয়েছে। এবং যেহেতু সকাল সকাল তাই কাস্টমারের সংখ্যা কিন্তু একটু কম। আর দুপুরের পর থেকে বিকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার ভিড় হয় এখানে। তো আপনিও চলে আসতে পারেন এই বাইক হাটে এবং দেখে শুনে আপনার পছন্দের যে কোনো একটি বাইক এখানে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি আজকের বাইক হাটে কী কী বাইক উঠেছে। তো আজকেও বড় মতোই লো প্রাইজের যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলো থেকে শুরু করব এবং আস্তে আস্তে মিড রেঞ্জ এবং প্রিমিয়াম কোয়ালিটির যে বাইকগুলো হচ্ছে সেখানে আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা দেখি আজকে বাইক হাটে কী কী বাইক রয়েছে। তো প্রথমেই আজকে যে বাইকটি এখানে দেখতেছি সেটা হচ্ছে রানারের টার্বোর একটি বাইক। এটা হচ্ছে 17 মডেল। যদি একটু ক্লোজ দিয়ে দেখি, হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা 125-এর একটি বাইক, 125 সিসি একটি বাইক। এখানে 68,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। এটার দাম চাওয়া হচ্ছে 56,000 টাকা। যেহেতু প্রচুর পরিমাণে বাইক, সো বন্ধুরা একটু তাড়াতাড়ি বলবো। তো এটার ক্যাটালগটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখে শুনে দামাদামি করে এখানে নিতে পারবেন। এখানে রয়েছে নাইট রাইডার একটি বাইক, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে, 150 একটি বাইক, 12,000 প্লাস কিলো চলছে, 2 বছর কাগজ করা আছে। এটার দাম হচ্ছে 68,000 টাকা। তো এখানে রয়েছে পালসার সিঙ্গেল ডিস্ক একটি বাইক, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 150 একটি বাইক, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। এটার দাম হচ্ছে 1,40,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটি 1,40,000 টাকা দাম চলছে। এখানে রয়েছে 150 সিসির ইয়ামা SZR একটি বাইক, হচ্ছে SZR, এটা 12 মডেল, 13 রেজিস্ট্রেশন করা আছে। যদি এক নজরে দেখেন 29,000 কিলোর মতো চলেছে, 35 মাইলেজ পাবেন, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। এটার দাম হচ্ছে 80,000 টাকা। এর পাশে হচ্ছে হিরো ডিলাক্সের একটি বাইক, এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে। এটার দাম হচ্ছে 70,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, 23,000 প্লাস কিলো চলেছে, 100 সিসির একটি বাইক। এখানে রয়েছে ডিসকভার একটি বাইক, এটা হচ্ছে 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি বাইক, 9,500 মতো কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। অ্যাভারেজ মাইলেজ 60 পাবেন। বন্ধুরা মাইলেজ বেশি কিন্তু এই বাইকগুলো রয়েছে, যেহেতু তেলের বাজার গরম, তেলের দাম একটু বেশি, তাই কিন্তু এই ধরনের বাইকগুলো আপনারা দেখতে পারেন। বড় বাড়ি সকল ভিডিওতে আমি বলে থাকি এটার দাম হচ্ছে 1,17,000 টাকা। এরপরে দামাদামি করে কিন্তু এখান থেকে কমে নিতে পারবেন। পাশে রয়েছে SP শাইনের একটি বাইক, এটা হচ্ছে 20-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসি একটি বাইক, 6,000 প্লাস কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ 60 পাবেন, প্রচুর মাইলেজ পাবেন। এটার দাম হচ্ছে 1,20,000 টাকা। পাশে রয়েছে অ্যাপাচি 4B ডাবল ডিস্কের একটি বাইক, এটা হচ্ছে 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 160 সিসির একটি বাইক। এক নজরে যদি এটা দেখেন 84,000 প্লাস কিলো চলেছে বাইকটি, 35 অ্যাভারেজ মাইলেজ পাবেন। রেড কালার অ্যাপাচি 4B একটি বাইক, 1,55,000 টাকা দাম চলছে এই বাইকটি। এখানে হচ্ছে চমৎকার কালার একটি হিরো হাঙ্কের একটি বাইক, আর হচ্ছে 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 150 সিসির একটি বাইক। এটার দাম হচ্ছে 1,26,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, অ্যাভারেজ মাইলেজ 40 পাবেন। পাশে রয়েছে ফ্রেজারের একটি বাইক ভার্সন 1-এর, এটা হচ্ছে 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা আছে, 25,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। এই বাইকটির দাম হচ্ছে 1,26,000 টাকা। পাশে রয়েছে FZS-এর একটি বাইক, এটা হচ্ছে ভার্সন 2-এর একটি বাইক, এটা হচ্ছে 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক,
12,000 প্লাস কিলো চলেছে, 2 বছর কাগজ করা আছে। FI নন এভিএস একটি বাইক, দাম চা হচ্ছে 1,95,000 টাকা। ওদের পাশে রয়েছে ডিসকভার 100 সিসির একটি বাইক, 24 মডেল, সরি 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন করা আছে, 100 সিসির একটি বাইক, 32,000 প্লাস কিলো চলেছে বাইকটি, মাইলেজ কিন্তু 50 পাবেন, দাম চা হচ্ছে 82,000 টাকা। ওদের পাশে রয়েছে অ্যাপাচি RTR একটি বাইক, সিঙ্গেল ডিস্কের, রেড কালারের, এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসির একটি বাইক, 15,000 প্লাস কিলো চলেছে বাইকটি, দামটা হচ্ছে 1,22,000 টাকা। 18 মডেল, 15,000 প্লাস কিলো চলেছে, 160 সিসির একটি বাইক। পাশে রয়েছে রানার বুলেটের একটি বাইক, দেখতেছেন বন্ধুরা, 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা আছে, 100 সিসির একটি বাইক, 12,000 প্লাস কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ 50 প্লাস পাবেন, 2 বছরের কাগজ করা আছে এই বাইকটি। বাইকটার দামটা হচ্ছে 50,000 টাকা। সম্ভবত আজকে 50,000 টাকাই হচ্ছে সর্বনিম্ন, এর নিচে সম্ভবত বাইক নিয়ে এখন পর্যন্ত আমি দেখিনি, যদি পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। পাশে রয়েছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক, এটা হচ্ছে 18 মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 10,000 প্লাস কিলো চলেছে, 150 সিসির এই বাইকটি, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, দামটা হচ্ছে 1,55,000 টাকা। পাশে রয়েছে পালসারের 11 মডেল একটি বাইক, 11তে রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, 15,000 প্লাস কিলো চলেছে, 35 মাইলেজ পাবেন, 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে, দামটা হচ্ছে 1 লক্ষ টাকা। তো এখানে রয়েছে হিরো গ্ল্যামারের একটি বাইক, রেড কালারের, এটা হচ্ছে 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা, 125 সিসির একটি বাইক, 15,000 প্লাস কিলো চলেছে, মাইলেজ 50 পাবেন, 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে, দামটা হচ্ছে 90,000 টাকা। পাশে রয়েছে অ্যাপাচি RTR একটি বাইক, 12 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, 17,000 প্লাস কিলো চলেছে, 35 মাইলেজ পাবেন, ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে অ্যাপাচি RTR। এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। পাশে রয়েছে ডিসকভার 135, 135 সিসির একটি বাইক, 11 মডেল, সরি 10 মডেল, 11তে রেজিস্ট্রেশন করা আছে, এটা হচ্ছে 31,000 প্লাস কিলো চলেছে, 10 বছরের কাগজ করা আছে, এটার দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। আবার বলি 10 মডেল, 11তে রেজিস্ট্রেশন করা, 135 সিসির একটি বাইক, 10 বছরের কাগজ করা আছে বাইকটি। পাশে রয়েছে পালসারের একটি বাইক, আর হচ্ছে 9 মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসির একটি বাইক, 29,000 প্লাস কিলো চলেছে বাইকটি, 10 বছরের ট্যাক্স টোকেন করা আছে, এটার দামটা হচ্ছে 85,000 টাকা। 15 বাইক হাট প্রতি সপ্তাহে একদিন বসে শুক্রবার, আর সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, এবং BRTA ঠিক পেছনের গলি দিয়ে ভিতরে ঢুকে বাম পাশে একটি গলি রয়েছে, এখানে রয়েছে এই বাইক হাট। তো এখানে চলে আসতে পারেন এবং অসংখ্য বাইক থেকে আপনি কিন্তু দেখে শুনে দামাদামি করে আপনার পছন্দের যে কোনো বাইক নিতে পারবেন। ওরা এখানে রয়েছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক, সরি পালসার একটি বাইক, এখানে রয়েছে পালসারের একটি বাইক, 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 150 সিসির একটি বাইক, 16,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে, এটার দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। এখানে হচ্ছে জিক্সারের সিঙ্গেল ডিস্কের একটি বাইক, এটা হচ্ছে 16 মডেল, 16তে রেজিস্ট্রেশন করা আছে, 20,000 প্লাস কিলো চলেছে, 155 সিসির একটি বাইক, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটির। ব্লু কালার জিক্সার এই বাইকটি দেখতে পারেন আপনারা। এখানে হচ্ছে ডিসকভার 125, 125 সিসির একটি বাইক, এটা হচ্ছে 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 125 সিসির এই বাইকটি, 10,000 প্লাস কিলো চলেছে, 55 অ্যাভারেজ মাইলেজ পাবেন, দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। পাশে রয়েছে QA আর্কের একটি বাইক, যারা এই বাইকগুলো কিন্তু অনেকে খুঁজে থাকেন, আর্কের এই বাইকগুলো অনেকদিন পরে দেখলাম। আর এটা হচ্ছে 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন করা, 100 সিসির একটি বাইক, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, দামটা হচ্ছে 75,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে আরও কমে এখান থেকে এই বাইকটা নিতে পারবেন। আর হচ্ছে টিভিএস স্ট্রাইকার একটি বাইক, হচ্ছে 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 125 সিসির এই বাইকটি, 8,000 প্লাস কিলো চলেছে, দামটা হচ্ছে 1,05,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে এই বাইকটির। এখন হচ্ছে হিরো হাঙ্কের একটি বাইক, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আছে, 20,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের ট্যাক্স টোকেন করা আছে এই বাইকটি, এটার দামটা হচ্ছে 1,10,000 টাকা, 1,10,000 টাকা দাম চলছে এই বাইকটির। পাশে রয়েছে ডিসকভার CVS সিস্টেমের যে বাইকটি রয়েছে, 110 সিসির একটি বাইক, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা আছে, 7,000 প্লাস কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ 55 পাবেন, দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। ব্লু কালারের পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 150 সিসির একটি বাইক, 12,000 প্লাস কিলো চলেছে, 2 বছরের ট্যাক্স টোকেন করা আছে, এটার দামটা হচ্ছে 1,46,000 টাকা। পাশে রয়েছে রানারের টার্বোর একটি বাইক,
এটা হচ্ছে 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা আছে, 125 এই বাইকটি 50,000 প্লাস কিলো চলেছে, দাম চাও হয়েছে 65,000 টাকা। 2 বছর ট্যাক্স টোকেন করা আছে বাইকটির। পাশে হচ্ছে প্লাটিনার একটি বাইক, এটা হচ্ছে 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন করা হয়েছে, 125 একটি বাইক, 40,000 প্লাস কিলো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। এই বাইকটির দাম চাওয়া হয়েছে 65,000 টাকা। এখানে হচ্ছে পালসার সিঙ্গেল ডাবল ডিস্কের একটি বাইক, ব্ল্যাক কালারের, আর হচ্ছে 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 150 একটি বাইক, 3,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, অ্যাভারেজ মাইলেজ 40 পাবেন, দাম চাওয়া হচ্ছে 1,78,000 টাকা। এখানে রয়েছে পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক, 19-এর মডেল, 19 রেজিস্ট্রেশন করা, 150 একটি বাইক, 12,000 প্লাস কিলো চলেছে, 35 অ্যাভারেজ মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে, দাম চাওয়া হয়েছে 1,50,000 টাকা। টিভিএস স্ট্রাইকার একটি বাইক রয়েছে এখানে, এটা হচ্ছে 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 125 এই বাইকটি 17,000 প্লাস কিলো চলেছে, 45 প্লাস মাইলেজ পাবেন, দাম চাওয়া হয়েছে 88,000 টাকা। তো এখানে রয়েছে হিরো ইগনিটর 20-এর মডেল, এটা কিন্তু অন টেস্টের একটি বাইক, সম্পূর্ণ শোরুম কন্ডিশনের, যেটি প্রথম ক্রয় করবেন তিনি কিন্তু ফার্স্ট মালিক হবেন। এই বাইকটি ক্রয়ের মাধ্যমে কিন্তু আপনি ফার্স্ট মালিক হওয়ার সম্ভাবনা রয়েছে। 125 একটি বাইক, অনলি 2,000 প্লাস কিলো চলেছে, 95,000 টাকা দাম চলছে বাইকটির। এটার মাইলেজও কিন্তু অনেক বেশি, 50, আর এটা কিন্তু একেবারে শোরুম কন্ডিশনে ফ্রেশ। আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে দামাদামি করে আরও কমে নিতে পারবেন এই বাইকটি। এখানে আরও একটি ইগনিটর রয়েছে, এটা কিন্তু ব্ল্যাক কালারের, আগেটা ছিল রেড ব্ল্যাক, রেড কালারটা একটু বেশি ছিল, এখানে কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন একটু বেশি। এটাও ইগনিটর, এটাও কিন্তু শোরুম কন্ডিশনে, এটা একেবারে লেটেস্ট মডেল, 22-এর মডেল, মাত্র টেস্ট করার জন্য 400 প্লাস কিলো চলেছে, 50 অ্যাভারেজ মাইলেজ পাবেন। 125 এই বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,13,000 টাকা। ওনার পাশে রয়েছে ডিসকভার 125 একটি বাইক, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা, 6,000 প্লাস কিলো চলেছে, সিবিএস সিস্টেম রয়েছে বাইকটিতে, দাম চাওয়া হচ্ছে 1,26,000 টাকা। পাশে রয়েছে হিরো আঙ্কের রেড কালার একটি বাইক, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 150 একটি বাইক, 20,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে বাইকটির, দাম চাওয়া হচ্ছে 1,16,000 টাকা। ও এখানে রয়েছে রানার বোল্টের একটি বাইক, এটা হচ্ছে 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 14,000 প্লাস কিলো চলেছে বাইকটি, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। পাশে হচ্ছে হিরো আঙ্কের সিঙ্গেল ডিস্ক একটি বাইক, 18 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 10,000 প্লাস কিলো চলেছে বাইকটি, দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। ওদের এখানে হচ্ছে জিক্সার সিঙ্গেল ডিস্ক একটি বাইক, ব্লু কালারের, 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করা আছে, 12,000 প্লাস কিলো চলেছে, 155 একটি বাইক, দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। পাশে রয়েছে অ্যাপাচি আর্টিয়ার একটি বাইক, আর হচ্ছে 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন করা আছে, 150 একটি বাইক, 12,000 প্লাস কিলো চলেছে, 35 অ্যাভারেজ মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে, 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটির। পাশে রয়েছে অ্যাপাচি আর্টিয়ার আরও একটি বাইক, 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের এই বাইকটি, 5,000 প্লাস কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, দাম চাচ্ছে 1,38,000 টাকা। পাশে আরও একটি অ্যাপাচি আরটিআর রয়েছে, 21-এর মডেল, রেড কালারের, 22 রেজিস্ট্রেশন করা আছে, 160 একটি বাইক, 5,000 প্লাস কিলো চলেছে, 35 মাইলেজ পাবেন, 2 বছর কাগজ করা আছে, দাম চাচ্ছে 1,50,000 টাকা। মোটর এখানে রয়েছে অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক একটি বাইক, 9-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 160 একটি বাইক, 12,000 প্লাস কিলো চলেছে, দাম চাচ্ছে 1,38,000 টাকা। এখানে হচ্ছে হিরো থ্রিলারের একটি বাইক, আর এটা কিন্তু এফআই এবিএস সিস্টেমের একটি বাইক, শোরুম কন্ডিশনের সম্পূর্ণ, যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু কাগজ করা হবে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ রয়েছে বাইকটিতে। মাত্র 2,000-এর নিচে কিলো চলেছে, অ্যাভারেজ মাইলেজ 40 পাবেন, 1,65,000 টাকা দাম চাওয়া হয়েছে এই বাইকটির। পাশে রয়েছে পালসারের ডাবল ডিস্ক একটি বাইক, 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 2,000 প্লাস কিলো চলেছে, 35 অ্যাভারেজ মাইলেজ পাবেন, 2 বছরের কাগজ করা আছে, দাম চাওয়া হয়েছে 1,73,000 টাকা। তো এখানে হচ্ছে হিরো হাঙ্কের ডাবল ডিস্কের একটি বাইক, রেড কালারের, 21-এর মডেল, এটাও কিন্তু শোরুম কন্ডিশনের, যিনি প্রথম ক্রয় করবেন তার নামে কিন্তু প্রথম কাগজ করা হবে। একেবারে চকচক করতেছে হিরো হাঙ্কের এই বাইকটি, 1,65,000 টাকা দাম চাওয়া হয়েছে, 150 সিসির একটি বাইক, এটাও কিন্তু অ্যাপাচি 4V এক্স কানেক্ট ডাবল ডিস্কের একটি বাইক, এটাও শোরুম কন্ডিশনের, অন টেস্টের একটি বাইক, 3,000 প্লাস কিলো চলেছে, দাম চাওয়া হচ্ছে 1,82,000 টাকা, নন এফআই বাট এবিএস সিস্টেমের একটি বাইক। এখানে আরও একটি রয়েছে পালসার এনএসের একটি বাইক, 2টা বাইক রয়েছে পালসার এনএসের, 3টা বাইক রয়েছে পালসার এনএসের বন্ধুরা, তিনোটাই কিন্তু ডাবল ডিস্কের বাইক। একটা করে যদি দেখি, এটা সেম একই কন্ডিশনে রয়েছে সম্ভবত তিনোটাই,
যদি ক্যাটালগটা একটু দেখেন, 20-এর মডেল, অন টেস্টের। ফার্স্ট মালিক হবেন এই বাইকটি যিনি ক্রয় করবেন। 8,000+ কিলো চলেছে, 1,55,000 টাকা দাম চলছে। এটার দাম চলেছে 1,75,000 টাকা। এটা 20-এর মডেল, 7,000+ কিলো চলেছে, 160 সিসির একটি বাইক। সবগুলো কিন্তু ডাবল এসের বাইক বন্ধুরা। পাশাপাশি পালসার এনএসের ডাবল এস আর একটি বাইক, 21-এর মডেল, অন টেস্টের বাইক, 3,000+ কিলো চলেছে। এটা 1,82,000 টাকা দাম চলেছে বাইকটির। এখানে রয়েছে অ্যাভারেজ ভার্সন 2 এর একটি বাইক, 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 2,000+ কিলো চলেছে। এফআই নন এবিএস একটি বাইক, দাম চলছে 2,18,000 টাকা। পাশে রয়েছে অ্যাভেঞ্জার একটি বাইক, যারা অ্যাভেঞ্জার এই টাইপের বাইক খুঁজতেছেন তারা এই বাইকগুলো দেখতে পারেন। 2,35,000 টাকা দাম চলছে বাইকের। নন এফআই বাট এবিএস সিস্টেমের একটি বাইক, 600+ কিলো চলেছে, 22-এর মডেল। এখানে হচ্ছে পালসার এনএসের আরও একটি বাইক, এটা কিন্তু 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 160 সিসি একটি বাইক, 2500 মতো কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। দাম চলছে 2,02,000 টাকা। অ্যাপাচি 4B এক্স কানেক্ট ডাবল ডিস্ক একটি বাইক এখানে রয়েছে, 20-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 7,000+ কিলো চলেছে, 2 বছরের কাগজ করা আছে। দাম চলছে 1,77,000 টাকা। আপনারা কিন্তু বাইক হাটে চলে আসতে পারেন এবং দেখে শুনে অসংখ্য বাইক থেকে দামাদামি করে আপনার পছন্দের যে কোনো একটা বাইক এখান থেকে নিতে পারবেন। বাইক হাটের অবস্থান হচ্ছে মিরপুর 13 নম্বর, BRTA ঠিক পেছনে গলি দিয়ে একটু ঢুকে তারপরে বাম দিকে দেখতেছেন ভাইরা রেড কালারের জামা পরে আছে। তো এখানে চলে আসতে পারেন এবং আপনি কিন্তু দেখে শুনে দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। পাশে রয়েছে জিক্সারের ব্ল্যাক কালার একটি বাইক, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 7,000+ কিলো চলেছে, 155 সিসি একটি বাইক, 2 বছরের কাগজ করা আছে। এটা দাম চলছে 2,25,000 টাকা। এখানে হচ্ছে ফেজারের একটি বাইক, আর হচ্ছে এফআই নন এবিএস সিস্টেম একটি বাইক, 2,60,000 টাকা দাম চলছে বাইকটির। 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 150 সিসি একটি বাইক, 3,000+ কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে এই বাইকটি। তো এখানে হচ্ছে ফেজার ভার্সন 2 এর একটি বাইক, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 150 সিসি একটি বাইক, 18 মডেল, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 20,000+ কিলো চলেছে, 10 বছর ট্যাক্স টোকেন করা আছে। দাম চলছে 1,90,000 টাকা। তো এখন চলে আসছে প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলোতে, দাম যেগুলো একটু বেশি, যারা হাই কোয়ালিটির বাইক খুঁজতেছেন। এখানে রয়েছে জিক্সার এসএফের বাইক, অফিসিয়াল, 21-এর মডেল, ব্ল্যাক কালারের। এটা হচ্ছে 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসির একটি বাইক, 12,000+ কিলো চলেছে, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। দামটা হচ্ছে 2,80,000 টাকা। পাশে রয়েছে জিক্সার এসএফের একটি বাইক, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, 155 সিসির একটি বাইক, 7,000+ কিলো চলেছে, স্টাইলিশ বাইক। এটার দাম চলছে 2,77,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে এই বাইকের, 155 সিসির একটি বাইক। পাশে রয়েছে জিক্সার এসএফ BS6 এর একটি বাইক, এফআই এবিএস সিস্টেম রয়েছে বাইকটিতে, ব্ল্যাক কালারের সম্পূর্ণ। এটা হচ্ছে 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা, 155 সিসির একটি বাইক, 2 বছর ট্যাক্স টোকেন করা আছে। দাম চাওয়া হয়েছে 2,96,000 টাকা। পাশে রয়েছে জিক্সার এসএফ এর এবিএস এর একটি বাইক, রেড কালারের, এই বাইকটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 155 সিসির একটি বাইক, 4,000+ কিলো চলেছে, এফআই এবিএস সিস্টেম রয়েছে। দাম চলছে 3,25,000 টাকা। বন্ধুরা R15 ভার্সন 3 একটি বাইক রয়েছে এখানে, V3 ইন্ডো ভার্সনটা, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার, 9,000+ কিলো চলেছে বাইকটি, এফআই নন এবিএস সিস্টেমের একটি বাইক। দাম চাওয়া হয়েছে 3,95,000 টাকা। পাশেও রয়েছে R15 ভার্সন 3 ইন্ডো, আরও একটি ভার্সন, স্পোর্টস বাইক, খুবই সুন্দর একটি বাইক। এটা হচ্ছে 4,65,000 টাকা দাম চলছে। যাদের বাজেট অনেক বেশি তারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা, 155 সিসি একটি বাইক, 2,000-এর নিচে কিলো চলেছে, এফআই নন এবিএস সিস্টেমের একটি বাইক। এর পাশে রয়েছে R15-এর আরও একটি বাইক, এগুলো এখনও ক্যাটালগ দেওয়া হয়নি। তো আজকের বাইক হাটের এই ছিল বাইক। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাইকের কালেকশন রয়েছে বন্ধুরা। মিরপুরেই আপাতত 2টি বাইক হাট বসে গেছে। তো তুলনামূলকভাবে এই বাইক হাটের বাইকের সংখ্যা একটু বেশি এবং দাম মোটামুটি রেঞ্জের মধ্যে রয়েছে। বা তোমরা এই ছিল আজকের বাইক হাটের বাইকগুলো দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি আপনাদেরকে কী কী বাইক রয়েছে এবং প্রাইস সহ ফুল ডিটেলস। চলে আসতে পারেন মিরপুর 4 নম্বর BRTA ঠিক পেছনের গলিতে, ভিতরে ঢুকে বাম পাশে একটি গলি রয়েছে, সেখানে বাইক হাট। এখানে এসে অসংখ্য বাইক থেকে আপনি আপনার পছন্দের যে কোনো একটি বাইক দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।